এই যে একটা ব্লুটুথ স্পিকার, এটার প্রবলেম হলো যে এটা সুইচ অন করার পরে চলে না, এবং যখন চার্জে লাগানো হয়, চার্জে লাগানোর পর চলে, কিন্তু শুধু ব্যাটারিতে চলে না, অথচ ব্যাটারি ভালো আছে। এবং এই যে চার্জে লাগানোর পরে চালাচ্ছি, এখন কিন্তু আপনার সাউন্ড, অল্প সাউন্ড, জোরে সাউন্ড দিলেই অফ হয়ে যাবে। তো এটার মূলত মেন সমস্যা হলো এই যে এখানে একটা আইসি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই আইসিটা চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে।